coming in now. গোল! শালা তুই কিচ্ছু পারছ না। দেখছিস এত দ্বারা রিপ্লে দেখতে পেলেন। দেখ That's the moment. আল্লাহ গো, সব কাঁপতাছে কেন? ও আল্লাহ, ভূমিকম্প নাকি? জেলটা ঠিক কইরা নেই। ওই তুই কি করস? আরে ট্রাইপড সেট করতেছি, লাইভ হব। এইটা এখন মতো কেউ করে নাই, এইবার আমি দেখাই দিব একদম। হ্যালো ফ্রেন্ডস, এখানে ভূমিকম্প হচ্ছে অ্যান্ড উই আর অল শেকিং। লা যারা যারা ভূমিকম্পে কাঁপছো সবাই আমাদেরকে লাইক দাও, শেয়ার করো আর স্টে টিউন টু আস ফর ফোম। আমাদের মাঝে আছেন এমন অনেক ভূমিকম্প যোদ্ধা যারা ভূমিকম্প টের পাওয়া মাত্রই নিজেদের নিরাপত্তার কথা পুরোপুরি ভুলে গিয়ে ফেসবুকে স্টেটাস দিয়ে চারপাশের সবাইকে এই ভূমিকম্পের ব্যাপারে জানিয়ে দিয়ে থাকেন। আমরা জানি ভূমিকম্প খুবই সূক্ষ্ম একটা ঘটনা, কোনো ঝাঁকুনি নেই, আশপাশে মানুষের চিৎকার চেঁচামেচিও নেই। সাধারণ জনগণের পক্ষে ভূমিকম্প ব্যাপারটা টের পাওয়া একদমই অসম্ভব। কেবলমাত্র ক্ষিপ্র বুদ্ধির অধিকারী এই ভূমিকম্প যোদ্ধারাই ভূমিকম্প টের পান এবং সবাইকে জানিয়ে দেন ফেসবুকে স্ট্যাটাসের মাধ্যমে। তাই এই অসম সাহসী বীর ভূমিকম্প যোদ্ধাদের আমরা জানাই বিনম্র শ্রদ্ধা। আমিন।